আসসালামু আলাইকুম। ঝর্ণাস কুকিং হাউজের আরেকটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদের আবারও স্বাগত। আজকে আপনাদেরকে তেলে ভাজা চিকেন বান তৈরি করে দেখাবো। এই চিকেন বান তৈরি করাও যেমন সহজ আর খেতেও দারুণ স্বাদের। ছোট বড় সবারই খুব প্রিয় আর মেহমানদারির জন্য পারফেক্ট রেসিপি। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার এই রেসিপি ফলো করে তৈরি করলে আপনাদের বানটাও খুবই তুলতুলে হবে এবং ভিতরের পুরটা খেতে দারুণ মজার হবে। প্রথমে একটি জারের মধ্যে নিয়ে নিচ্ছি হালকা কুসুম গরম পানি হাফ কাপ। এবার এতে দিয়ে দিচ্ছি ইস্ট 1 চা চামচ, চিনি 1 চা চামচ দিয়ে সব কিছু একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এই পানিটা এমন গরম হতে হবে যাতে হালকা কুসুমের থেকে একটু বেশি গরম। এবার ঢেকে আমি 10 মিনিটের জন্য রেখে দিব রেস্টের জন্য। এবার একটি মিক্সিং বলে 1 কাপ ময়দা আমি একটি চালনি দিয়ে চেলে নিচ্ছি। ময়দাটা কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ ও 1 টেবিল চামচ তেল দিয়ে সব কিছু একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে তেলের পরিবর্তে মেল্টেড বাটারটাও ইউজ করতে পারেন। এবার এই ময়দার মধ্যে আমি ইস্টের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে মেখে নিব। তবে ইস্টের মিশ্রণটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন আর মেখে নেবেন। আমি এখানে কোনো ডিম ইউজ করিনি। আপনারা যদি ডিমটা ইউজ করতে চান তবে সেই ক্ষেত্রে পানির পরিমাণ হাফ কাপের থেকে 1/4 কাপ নেবেন আর ডিমটা দিবেন। তাহলে 1 কাপ ময়দার জন্য পানির মেজারমেন্টটা একদম পারফেক্ট হবে। এবার হাত দিয়ে আমি খুব ভালো মতো মথে নিচ্ছি। তবে এই খামিরটা হালকা একটু স্টিকি হবে, তবে খুব বেশি স্টিকি হবে না, সেটা কিন্তু স্কিনে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এটা মাখতে মাখতে স্টিকি ভাবটা অনেকটাই কমে এসেছে, এটা দেখে কিন্তু বুঝতে পারছেন। এবার একটি বোর্ডের উপরে কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে আমি এই খামিরটাকে 8 থেকে 10 মিনিটের মতো খুব ভালো মতো মথে নেব। যত ভালোভাবে মথে নেবেন আপনার বানটা ততই ফ্লাফি এবং সফট হবে এবং খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার পাত্রের মধ্যে খামিরটা নিয়ে উপরে একটু হালকা তেল দিয়ে দিচ্ছি যাতে উপরটা ড্রাই হয়ে না যায়। এবার প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে আমি 1 থেকে 2 ঘন্টার জন্য রেস্টে রাখবো, বন্ধ ওভেনে বা গরম চুলার পাশে বা যে কোনো গরম জায়গায়, যাতে ভালোভাবে ফুলে ওঠে। এবার বানের ভিতরে দেওয়ার জন্য আমি চিকেনের পুরটা তৈরি করে নিব। এবার চুলায় একটি প্যান বসিয়ে আমি 1/4 কাপ চিকেন দিয়ে দিচ্ছি। এবার এই চিকেনের মধ্যে দিয়ে দিব রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ এবং স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। এখানে চিকেন সিদ্ধ হওয়ার জন্য আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালো মতো মিশিয়ে ঢেকে চিকেনটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং চুলার হিট মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। চিকেনটা রান্না হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নিব। এবার এই মাংসগুলিকে আমি হাত দিয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। মাংসগুলি টুকরো করা হয়ে গিয়েছে। এবার পরের প্রসেসে চলে যাচ্ছি। চুলায় একই প্যান বসিয়ে আমি 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি আমি সটে করে নিব এবং চুলার হিট একদম লোতে রেখে। এবার পেঁয়াজগুলি হালকা নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগের থেকে রান্না করে রাখা চিকেন দিয়ে পেঁয়াজের সাথে ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব চিকেনের মধ্যে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে দিব। চিকেন সেদ্ধ করার সময় যেহেতু লবণ দিয়েছি তাই লবণটা একটু বুঝেই দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি, স্বাদ মতো ধনেপাতা কুচি দিয়ে চিকেনের সাথে মিশিয়ে নেব। এখানে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার 1/4 কাপ নর্মাল পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি চিকেনের মধ্যে দিয়ে সব কিছুর সাথে ভালো মতো মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব, কারণ এটা বেশি জাল দিলে একদম আঠালো হয়ে যাবে।
চিকেনের পুরটা একদম রেডি। এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। এইদিকে খামিরটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। প্লাস্টিক র্যাপারটা খুলে আমি হালকা হাতে ভিতর থেকে বাতাসটা বের করে দিয়ে আবারও একটু মথে নিব। এবার একটু ময়দা ছিটিয়ে আমি আবারও একটু মথে নিয়ে এরকম একটু রোল করে নিচ্ছি। এবার এই খামিরটাকে আমি 4 ভাগ করে নিব। আমি আজকে এই 1 কাপ ময়দায় 4টি চিকেন বান করব। আপনারা চাইলে 3টাও করতে পারেন, 5টাও করতে পারেন। এবার এগুলিকে আমি একটু গোল করে নিচ্ছি। এবার আমি হাত দিয়ে একটু চেপে চেপে ছোট্ট একটা রুটির মতো বানিয়ে নিচ্ছি। তবে মাঝখানে আমি হালকা একটু মোটা রাখবো আর চারিদিকে একটু পাতলা করে নিব। রুটিটা বানানো হয়ে গিয়েছে, এর চেয়ে বেশি বড় করার কোনোই দরকার নেই। আমি মাঝখানে দেখেন একটু মোটা রেখেছি, চারিদিকে পাতলা। এবার মাঝখানে আমি পুরটা দিয়ে দিব। তবে চেষ্টা করবেন 4টা বানের ভিতরে সমানভাবে পুর দেওয়া এবং সমান করে তৈরি করা। এবার হাত দিয়ে আমি চারিদিক থেকে একটু হালকাভাবে টেনে টেনে সিল করে দিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর কিছু নাই, এটা খুবই ইজি এবং দেখেই কিন্তু স্ক্রিনে বোঝা যায়। এবার হাতের মধ্যে নিয়ে আমি এটা গোল করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলি বল তৈরি করে নিব। এইবার একটি বোর্ডের উপরে আমি বেকিং পেপার এই রকম ছোট ছোট টুকরো করে কেটে তার উপরে একটি একটি করে বল আমি বসিয়ে দিব। কারণ এইভাবে তৈরি করে নিলে ভাজার ক্ষেত্রে অনেক সুবিধা হয়। তা না হলে ভাজার সময় বোর্ডের থেকে তোলার সময় অনেক সময় এবড়ো থেবড়ো হয়ে যায়। এবার একটি কাপড় দিয়ে ঢেকে আমি আরও 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, একটু ফুলে ওঠার পর্যন্ত। 20 মিনিট পরে ফিরে আসলাম। দেখেন বলগুলি আগের থেকে বেশ কিছুটা ফুলে উঠেছে। এবার আমি ভাজার প্রসেসে চলে যাচ্ছি। চুলায় আগের থেকে বেশ কিছুটা তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। তেলের গরমটা এমন হতে হবে, খুব বেশি গরম না আবার খুব বেশি ঠান্ডাও না। এবার চুলার হিট একদম লোতে রেখে আমি বানগুলি ভেজে নিব। তবে আমি প্রথমে একটি দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা 2টি বা 3টি, তবে এর চেয়ে বেশি দিয়ে না ভাজাই ভালো। এবার আমি হালকাভাবে এটার উপর থেকে একটু একটু করে তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা যে কতটা গরম এটা দেখেই কিন্তু আপনারা আন্দাজ করতে পারছেন। এই তেলের মধ্যে দেখেন খুব আস্তে আস্তে তেলের গরমটা পারফেক্ট হওয়াতে বানটা আস্তে আস্তে দেখেন ফুলে কত সুন্দর হয়েছে। বানটা ভাজা হয়ে গিয়েছে। এইভাবে সবগুলি আমি বান ভেজে নিচ্ছি। এই তো কত সহজে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের চিকেন বান। আশা করছি আপনারা একবার হলেও ট্রাই করবেন। এটা যে কতটা সফট এবং ফ্লাফি হয়েছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। কি দেখেই বুঝতে পারছেন না কতটা সফট এবং ফ্লাফি হয়েছে? আর খেতে সেটা তো আপনারা ঘরে তৈরি করে খেলেই আমাকে কমেন্ট করে জানাবেন যে এটা কতটা টেস্টি হয়েছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভিতরের ব্রেডটা দেখেন কতটা সফট হয়েছে আর ভিতরের পুরটা খেতে কিন্তু দারুণ স্বাদের হয়েছে। এতক্ষণ আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার এই ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা যে যেখানেই থাকেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।